আজকে আমি যে গল্পটা বলবো তা হচ্ছে একটি ছোট পাখি ও রাজার গল্প। আব্বু, কালকে কিন্তু তুমি বলছিলা যে আজকে একদম ভূতের গল্প শোনাবা। তুমি তো ভূতের গল্প শুনলেই ভয় পাও, আধমরা হয়ে যাও। কি এখন এত ভূতের সাহস? গল্প শোনা। তখন তো রাতে উঠলে এই রুম থেকে ওই রুমে যেতে ভয় পাও তুমি। না না না, আমি ভয় পাই না। কখনোই না। তাই কাছে। মনে থাকবে? আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, আজকে আমরা ঠিক ভূত না ঠিক, তবে হ্যাঁ ভৌতিক একটা গল্প বলবো। কিন্তু এটাতে যেন আমি ভয় পেয়ে যাই। না, এখানে কেউ ভয় পাবে না, কারণ আমাদের যে ফ্রেন্ডসরা আছে তারা কেউ ভয়ের গল্প শুনতে চায়? ছোট বেবিসরা আমরা একটু মজার গল্প বলি, কখনোই আমরা দুঃখের গল্প বা ভয়ের গল্প বলার চেষ্টা করব না। আচ্ছা, তো আজকে আমি যে গল্পটা বলবো তা হচ্ছে একটি ছোট পাখি ও রাজার গল্প। তুই এটা বুঝতেই না, আমি আগে থেকে জানি। ঠিক আছে, তাহলে শুনো। অনেক কাল আগের কথা, যেহেতু এটা একটা রূপকথা, এখানে অনেক রকম কথা থাকবে। তো সেই আগেকার দেশের আগেকার আমলে যে এরকম রাজা বাদশারা ছিল, তারা এক একটা এরিয়ার এক একজন ছিল বাদশাহ। কেউ ডাকতো বাদশাহ, কেউ নিজেকে বলতো সুলতান, কেউ বলতো ভুইয়া, হ্যাঁ, কেউ বলতো আমি হচ্ছি সম্রাট। হ্যাঁ, এরকম করে অনেক রকমের নাম ডাক ছিল তাদের। তো সেরকমই এক বাদশার কাহিনী আমি বলছি। তো বাদশা ছিল খুবই অহংকারী এবং কি বলবো, ন্যায়পরায়ণ বলবো না, একটু এটাকে কি বলা যায়, একটু আয়েসি ছিল। আলসেমি করতো বেশি, শিকারে যেত বেশি, খেতে পছন্দ করতো। হ্যাঁ, আর ছিল প্রচন্ড রকমের, মানে কি বলবো এটাকে, ওই যে আলসে তো বলেছি না, আয়েসিও বলেছি, আর ছিল প্রচন্ড রকমের ভুলো মনা এক মানুষ। আজকে কি করব, আজকেটাই মনে আছে, গতকাল কি করেছি সেটা আর মনে থাকে না, আগামীকাল কি করব সেটাও তার মনে থাকে না। তো এই সকল কারণে এই তার রাজ্যের যে প্রজারা ছিল তারা প্রচন্ড বিরক্ত ছিল। আর রাজার যে উজির নাজির সিপাহ সালার কোতোয়াল ছিল, তারাও রাজার মতো বোকা টোকা ছিল, সৈন্যগুলোও বোকা ছিল। তো অলস রাজার একদিন শখ হলো সে জঙ্গলে যাবে। কি করতে? মৃগয়ায় শিকার করতে। কি শিকার করবে? হরিণ শিকার করবে, গরু শিকার করবে, বাঘ ভাল্লুক বলে আর কি। তারপর রাজা তো একটু ভয় পায়, সে আর ওই বাঘ ভাল্লুক বা সিংহ শিকার করতে যাচ্ছে না। সে যেখানে হরিণ চড়ে, বেচারা হরিণ, হরিণ, ছাগল, গরু, খরগোশ এগুলো ধরার জন্য। তো কয়েকটা ধরলো, ধরার পরে সেখানে বারবিকিউর পার্টির মতো করে, আগুনে ঝলসিয়ে মশলা টসলা দিয়ে খেলো, করে খেলো, খুব আয়েশ করে। খাওয়ার পরে তার ইচ্ছা হলো আমি তো এখন পানি খেতে চাই। এদিকে রাজা যেমন বোকা ভুলো মনা, তার সঙ্গী সাথীরা তো ভুলো মনা, বোকাগুলো ভুলেই গিয়েছে অতিরিক্ত পানি আনতে। এদিকে রাজা পানি খেতে খেতে প্রায় শেষের দিকে, এক গ্লাসই ছিল। তো রাজা আয়েশ করে খেয়ে বললো, এই আমাকে পানি দাও। পানি দিল, রাজা গ্লাসটি নিল, নিয়ে মুখে দিবে, উপর থেকে টুপস করে কি জানি একটা পড়ল। রাজা তো একটু খেয়ে ফেলল, এটা কি? বাবুর্চি, কোথায় তুমি? কি দিয়েছো আমার গ্লাসের মধ্যে? বাবুর্চি দেখেই তো ভয়ে একেবারে হাত পা তার জমে গেল, কারণ সেটা ছিল একটা পাখির বিষ্ঠা। উফ, কি যে গন্ধ! মহারাজ, হুজুর, ওই যে উপরে একটা পাখি বসে আছে, সে মল ত্যাগ করেছে এবং সেটা গ্লাসে পড়েছে। রাজা তো রেগে মেগে আঙ্গার হয়ে গেল, বলল, কি বলো, এত বড় সাহস এই পাখির?
আচ্ছা আগে আমাকে আরেক গ্লাস পানি দাও। হুজুর, পানি নাই। পানি নাই মানে? ঠিক আছে, তোকে আমি পরে দেখে নেব পাচক বাবুর্চি। এই শিপা সালার, ওই যে পাখিটা আছে ওটাকে ধরো, জলদি ধরো। এদিকে রাজার তো মানে মেজাজ গরম, শিপা সালার মনে মেজাজ গরম হয়ে গেল। সারাদিন খরগোশ, তারপরে ছাগল, ভেড়া, গরু শিকার করতে করতে তারা অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল। এদিকে এত ক্লান্তির পরে যখন এরকম করে আবার একটা পাখি ধরতে বলে, পাখি ধরা কি সোজা ব্যাপার? কারণ পাখি ধরতে হলে কি লাগে? উড়তে হয়। আমি কিভাবে উড়বো? আমি কিভাবে ফাঁদ বানাবো? কি মুশকিল। এটা যদি বাঘ ভাল্লুক হতো, একটা ফাঁদ পেতে, হ্যাঁ, ছাগল একটা বেঁধে রেখে একটা চারদিকে খাঁচা বানিয়ে ধরতাম, কিন্তু পাখি উড়ে যাচ্ছে, কিভাবে ধরবো? পরে এক সৈন্য বুদ্ধি করে একটা জাল এনে জাল মারলো, আর পাখিটা জালের মধ্যে ফেসে গেল। তো জালের মধ্যে যখন পাখিটা ফেসে গেল, পাখিটাকে ধরে আনলো রাজার কাছে। মহারাজ, এই হচ্ছে সেই পাখি। পাখি তো খুশি, বললে মহারাজ মহারাজ বোকা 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 মহারাজা। রাজা বলল, এই ও কি কবিতা বলছে? সৈন্যরা বলল, না হুজুর, আপনাকে বোকা বলেছে। আই চুপ, আমাকে বোকা বলে কত বড় সাহস! চল পাখিটাকে নিয়ে আজকে এক কাজ কর, পাখিটাকে এইখানে কাট, আমি ওকে রান্না করে খেয়ে ফেলবো। পাখিটাকে যখন বলল কাটতে, তখনই কোতোয়াল কি করলো, তলোয়ারের এক কোপে পাখিটাকে জবাই করলো। পাখিটা মরে ভূত হয়ে গেল। কিন্তু পাখিটা মজার ছিল, ভূত হয়ে আবার সে ফিরে আসবে। সে তখন আবার কবিতা বানালো, কাটাকুটি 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 কুটি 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 কাটাকুটি। রাজা বলে, এই কে কথা বলে, কে কথা বলে? কোতোয়াল কাটাকুটি। জল্লাদ বলে, মহারাজ কাউকে তো দেখছি না। এই দেখা টেকা পরে হবে, এক কাজ কর, পাখিটা তো হ্যাঁ ঠিক আছে, এখন এটাকে ছুলে ফেল। পাখিটাকে কি করলো বাবা? ছুলে ফেলবে। পাখিটাকে জবাই করার পরে ওই যে মুরগি যেরকম ছুলে ওরকম ছুলতে বসলো। এদিকে ভুট্টা গাছে ছুলিমুলি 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 মুলি ছুলি মুলি ছুলি ছুলি মুলি। রাজা বলে, এত বেসুরা কবিতা কে বলে? আবার বলছি, মুলি ছুলি মুলি ছুলি ছুলি মুলি। মেজাজ খারাপ হয়ে যাচ্ছে আমাদের। এক কাজ কর, এটাকে এখনই পিস পিস করে কাটো। তারপরে সৈন্যরা ওকে টুকরো টুকরো করে কাটা শুরু করলো। অমনি সে বলছে, হিস হিস পিস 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 হিস হিস। সবাই ভয় পেয়ে যাচ্ছে, কি রে বাবা, কোত্থেকে শব্দ আসে? তোমার কি ভয় লাগছে? মজাই লাগছে, তাই না? হ্যাঁ তাই? আচ্ছা, তারপর কি হলো জানো? এক কাজ করো, জলদি এটাকে রান্নায় চড়াও, আমি এখনই ওকে রান্না করে খেতে চাই। খেতে তো চাই সবাই। তাহলে চলো আমরা একটা ব্রেক নিই আজকে। আমাদের জন্য আজকে কি আছে ব্রেকে? থ্যাংক ইউ আহনাফের আম্মু। আসো আহনাফ, আজকে আমরা খাবো ব্রেকে। এই আগে তো ফ্রেন্ডসদেরকে দেখাই, এটা হচ্ছে ওই যে রোমা অল টাইমের একটা বিস্কিট। তো এটা হচ্ছে আজকে আমাদের ব্রেকের খাবার। তো ততক্ষণ পর্যন্ত আপনারা একটু ব্রেকে থাকুন, আমরা একটু ব্রেক নিই, ফিরে আসছি আবার। ওকে ফ্রেন্ডস, ব্রেক তো শেষ আমার, কিন্তু মনে হচ্ছে আপনার ব্রেক চলছে। আচ্ছা আমি বলতে থাকি,
তুমি শুনতে থাকো। তো এরপরে যা হলো সেটা হচ্ছে কি হলো বলো তো, তাকে এখন রান্না করা হবে, তাই না? ছুলিমুলি পরে এখন তাকে রান্না করা হবে। এইবার রান্না করছে, সেও গান গাচ্ছে, বেসুরা গান, বেসুরা কবিতা। রান্না রান্না, বান্না বান্না, আর না আর না, এত মজা করে বলছে। কিন্তু এদিকে সন্ধ্যা হয়ে আসছে, সবাই ভয় পাচ্ছে। কি হয়েছে বাবা? না, আচ্ছা, সবাই তো ভয়ে একেবারে তটস্থ হয়ে গিয়েছে। যে থেকে শব্দ আসে, কি খেতে চাচ্ছি, এখন এরকম কি কি শব্দ হচ্ছে। ওকে, রেডি? তো তাকে এভাবে বিভিন্ন রকম চিন্তা ভাবনা, দুশ্চিন্তা। রাজাও আস্তে আস্তে ভয় পাচ্ছে যে থেকে এরকম অশরীরী শব্দ আসে রে বাবা। হ্যাঁ, পাখি একটা কাটতে বললাম, তাতেই কত বিপত্তি। আরো তো আমি অনেক কিছু স্বীকার করেছি। তখন রাজা সবাইকে বলল, এই চলো সবাই প্রাসাদে ফিরে যাই, রান্না হয়েছে, ডেকসি নিয়ে চলো। আজকে আমি রাতের বেলা এই পাখিকে দিয়েই ভোজন করব। সবাই তখন প্রাসাদে ফেরত আসলো, রাজাকে খেতে দিল। রাজা ওই পাখির মাংস কি করলো? খেয়ে ফেল। খেয়ে মস্ত বড় একটা তৃপ্তির ঢেকুয়া শব্দ করে রাজা তুলল। তারপরে সবাইকে ধন্যবাদ দিয়ে বলল, ঠিক আছে, আজকের মতো কিছু হয়তো খারাপ সময়, ভয়ের সময় গিয়েছে, বাট কিন্তু আমাদের শিকারটা কি ছিল? খুবই সফল ছিল। আচ্ছা, তো সফল শিকার, সবাই ঘুমাবে, রাজাও তার বিছানায় গেল ঘুমোতে। রাতের বেলা রাজার পেট থেকে গুড়গুড় আওয়াজ আর কবিতা। ঘোর অন্ধ আবার ঘোর অন্ধ তুমি তো বুঝতে পেরেছো, কারণ পাখির ভুট্টা রাজার সঙ্গে দুষ্টুমি করছে। কিন্তু রাজা তো ভয় পেয়ে লাফ দিয়ে উঠে সবাইকে ডেকে ডেকে একেবারে অস্থির। ডাকো আমার উজিরকে, নাজিরকে, কোতোয়ালকে, সিপা সালারকে, সবাইকে ডাকো। আমি আজকে এই দুষ্টু পাখিটার একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। সবাই আসলো, কিন্তু কেউ কিছুতে কোনো হদিস করতে পারলো না যে পাখির শব্দটা কোত্থেকে আসছে। পরে রাজা বলল, ডাকো বদ্যি মশাইকে। এইবার আসলো রাজবৈদ্য, সে সব কথা শুনলো। শুনে রাজাকে যা বলল তার সারমর্ম হচ্ছে এই, রাজা মশাই, এরকম ঘটনা তো সচরাচর হয় না, কিন্তু আজকে হয়ে গিয়েছে। তো দুর্ঘটনাক্রমে পাখিটি সম্ভবত তার আত্মাটা এখনো যায়নি, এবং আপনার পেটেই হয়তো পাখিটির দেহের সঙ্গে তার আত্মা আবার মিশে গিয়েছে। তো কাল সকালে আপনি যখন প্রাতরাশে যাবেন এবং তার আগে যখন প্রাতক্রিয়া সম্পন্ন করবেন, আমার উপদেশ থাকবে পাখিটি হয়তো তখন সেদিক দিয়ে বেরো হয়ে যেতে পারে আপনার পশ্চাৎ দেশ দিয়ে। রাজা বলে, কি বেয়াদব বৈদ্য, কি বলছিস? সবাই হি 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 হা করে হাসা শুরু করলো। রাজবৈদ্য বলল, মহারাজ, এখন মাথা গরম করার সময় নয়, এখন হচ্ছে কাজ করার সময়। ওই পাখিটাকে এক কোপে কাটে ফেলতে হবে। এখন কাটবেন কিভাবে? যখনই পাখিটা ওই ওদিক দিয়ে আপনার শরীরের ভেতর দিয়ে বের হবে, তখনই তাকে কি করতে হবে? এক কোপে কেটে ফেলতে হবে। রাজা মশাই বলে, আর তেমন কি, সিপা সালার, থাকো তুমি আমার সঙ্গে। আগামীকাল সকালে আমি প্রাতরাশে যাওয়ার আগে যখন প্রাতক্রিয়ায় যাব, তুমি আমার সঙ্গে থাকবে একটা খোলা তরবারি নিয়ে, কোষবদ্ধ নয়, কোষ মুক্ত। যেই তুমি পাখিটাকে দেখবে, দিবে একটা কোপ,
মহারাজ এই ছোট হাম্মামখানায় আপনি কিভাবে কোপ দিব? আপনার দেহই তো বিশাল। এই বিয়াদব, তুই কি সিপা সাদা থাকতে চাস নাকি সৈন্য বানিয়ে দেবো তোকে? ভীতু কোথাকার। না না মহারাজ, কোনো সমস্যা নেই। ঠিক আছে। পরের দিন সকালবেলা রাজা ঘুম থেকে তার বেগ পেল, সে টয়লেটে গেল, টয়লেট ছাড়তে। কতক্ষণ পরে সেই পাখিটা কি টয়লেটের দিক দিয়ে রাস্তা দিয়ে বের হয়ে আসলো, আর এসেই ফুট করে কি উড়াল দিতে চাই। তার কোষ মুক্ত তলোয়ারে নিয়ে দিল একটা জোরে কোপ। Oh no! রক্ত এসে পড়লো তার মুখের মধ্যে। কিন্তু এ কি, সিপা সালার পাখিটাকে তো কোপাতে পারলো না, তাহলে তলোয়ারে রক্ত কিসের? মুখে রক্তে কিসের? কার দাগ? কার রক্ত এটা? হয়েছে কি জানো, সিপা সালার তাড়াহুড়োয় ভুল করে পাখির গলার পরিবর্তে রাজার পাছা কেটে দিয়েছে। আর রাজা ইরি বাবারে, কি হলো রে, কই গেল? রাজবদ্দি কই আছিস? তাড়াতাড়ি আয়, আমার গেল রে বাবারে। বলতে বলতে রাজা মূর্ছা গেল, অজ্ঞান হয়ে গেল। তারপর আর কি, বোকা রাজার দেশে সবাই হুলুস্থুল করে তাকে সুস্থ করে তুললো। কাটা যায় স্থানে তাকে মলম টলম লাগিয়ে, ব্যান্ডেজ পট্টি লাগিয়ে একটু মালিশ করলো। সিপা সালার যে সেই পালিয়ে গেল, আর আসলো না তার কাছে। আর সেই পাখিটা জঙ্গলে ফিরে গেল এবং সুখে শান্তিতে থাকতে লাগলো। এবং আমাদের গল্পটাও এভাবে শেষ হয়ে আসলো। পার্ট 2 বাবা, গল্পের তো 1 2 3 4 চলতে থাকবে। এটার পার্ট এখানেই শেষ। আমরা আরেকটা গল্পে না হয় নতুন করে শুরু করবো কালকে, কেমন? টাটা।